এই কোথায় গেছতা কক্সবাজার যাচ্ছি। এই দাঁড়াও দাঁড়াও, আমি সাঁতারের সাথে আসতেছি। আমরা আছি এখন কক্সবাজারে নালাতে, কক্সবাজারের নালাতে, কক্সবাজার নালা দিয়ে অতিক্রম পানি আসতেছে। ইউরোপ আছি আমরা, আমরা ইউরোপের নালাতে আছি, নালাতে। হ্যালো গাইস, আমরা এখন চট্টগ্রামের রাস্তা মনে হচ্ছে। হ্যালো গাইস, আমরা এখন আছি নালাতে। কোথায়? ইউরোপের নালাতে। আমরা আছি ইউরোপের নালাতে। চট্টগ্রামের রাস্তা মনে হচ্ছে না? হ্যাঁ, মনে হচ্ছে যে ইউরোপের রাস্তা হেঁটতেছি। হ্যাঁ, ইউরোপে আছি আমরা। ওই এখন ইউরোপ থেকে পানি বাড়িতেছে। ইউরোপ থেকে কোথায় যাচ্ছি আমরা? লন্ডনে? না না, লন্ডন, আমেরিকা। আমেরিকা। আমেরিকা যাচ্ছি এখন আমরা। ওই আমেরিকা দেখা যাচ্ছে, ওই যে পাক্কা ওইটা। ও পাক্কা এটা আমেরিকা। এখন আমেরিকা কাউয়াসারে যাচ্ছি কি?